সুস্বাগত বন্ধুরা, যারা আজ চ্যানেলটি দেখছেন, এই ভ্রমণটি দেখছেন। আজ আমরা ঘুরতে যাব বুড়িগঙ্গার পাড়ে। এখানের যে কর্মরত মানুষ এবং নদীর যে সরগম মুখর একটা পরিবেশ, এটা খুবই ভালো লাগবে। সব সময় এখান থেকে লঞ্চ, বালুবাহিত বলগেট, বিভিন্ন জিনিস যাচ্ছে, খুবই ভালো লাগবে। আর পারাপারত মাঝিদের যে যাত্রীরা এপার থেকে ওপারে যাচ্ছে, খুব ভালো লাগবে দৃশ্যটি দেখে। আর এই জায়গাটায় আপনি থাকলে আপনি শুনতে পাবেন সব সময় ট্রলারের শব্দ, লঞ্চের শব্দ। আজকে আমরা আমার দুটো মেয়ে নিয়ে আমি ঘুরতে বেরিয়েছিলাম এমন একটা বিকেলে, যখন 1 ঘন্টা সময় আছে। আপনি চাইলে এই ট্রলারে ঘুরতে পারেন, আপনি চাইলে একটা খেয়ার কিনে আপনি খুবই সস্তায় আপনি এই ভ্রমণটি করতে পারবেন। গান গাও, ওই যে চুমকি চলেছে। আচ্ছা, দাঁড়ালে সমস্যা না। আচ্ছা, আপনি যদি উত্তরবঙ্গ থেকে এসে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ থেকে এসে থাকেন, আপনি যদি পূর্ববঙ্গ থেকে এসে থাকেন, আপনি ঢাকার যেখানে থাকুন না কেন, একটি রিক্সা নিয়ে বুড়িগঙ্গার পাড়ে চলে আসবেন। এবং এখানে পল্টন আছে, পল্টনে আপনি দাঁড়িয়ে ভ্রমণ করতে পারবেন, দেখতে পারবেন এই অপরূপ দৃশ্য। আবার আপনি একটা খেয়া নৌকাও স্পেশাল ভাড়া নিয়ে আপনি ঘুরতে পারেন অল্প সময়ের জন্য, খুবই কম টাকা। আপনি 50 টাকা থেকে 100 টাকা অথবা 150 টাকা যদি একটু বেশি সময় নেন। যে আমাদের কাছে খুব ভালো লাগছে। আমার 2 মেয়েকে নিয়ে আমি ঘুরতে বেরিয়েছিলাম, ওরা খুবই মজা পেয়েছে। আমার মনে হয় আপনারা একটা বিকেল এখানে কাটাতে পারেন, দেখতে পারেন এখানকার দৃশ্য, মালামাল ওঠানো নামানো, মাঝিদের নৌকা চালানো। আমাদের ভ্রমণ করতে করতে বিকেল হয়ে গেছে, তো আমরা রাতের দৃশ্য অবলোকন করলাম। এই সন্ধ্যার পরে অনেক লঞ্চও এখান থেকে ছেড়ে যায়। তো আমরা আসলে অবস্থান করছিলাম আসলে সোয়ারি ঘাটে। তো আমরা দেখতে পাচ্ছি একটি লঞ্চ যাচ্ছে। আমার বাচ্চারা খুবই মজা পেয়েছে এই লঞ্চটি দেখে, যে একটি লঞ্চ ছেড়ে যাচ্ছে। তো এইভাবেই আমাদের একটি সুন্দর বিকেল কাটলো। বন্ধুরা, আপনারা সময় পেলে একটু ঘুরতে বেরিয়ে যান, নদীর পাড়ে সবসময় ভালো লাগবে। ধন্যবাদ সকলকে আজকের এই ভিডিওটি দেখার জন্য।